হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ, টাইটেল দেখে বুঝে গেছে আজকে কি ভিডিও করব। কি ভিডিও করতে চলেছি? স্নিজি চ্যালেঞ্জ। কি স্নিজি? বেরোচ্ছে না, হাঁচি চ্যালেঞ্জ। এবার হাঁচি করতে গিয়ে কি বেরোই সেটা দেখা যাক। আমি বুঝতে পারছি না থাম্বনেলে কি বসাবো, কিন্তু থাম্বনেলের নামটা দেখে বুঝে গেছো। ওর বেরোই না আমার বেরোই, সেটা দেখা যাক। ভাবলাম যে দুজন মিলে করা যাক ভিডিওটা। তাই এই দেখো কি নিয়ে নিচে, সে কান পরিষ্কার করে না নাক পরিষ্কার করে। হ্যাঁ, ইয়ারবাডস। ওকে একটা দিলাম, আমি একটা। আমি রুমাল নিয়েছি। আর ওর যদি বেরোই তো তোমরা দেখতে পাবে, ঝুলবে। কানটা কি করছে কেন? বেশ, ঠিক আছে, শুরু করা যাক। বেশি বক বক না করে। কতক্ষণ করা যায়? এখন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে লেগে। ঠিক আছে, শুরু করছি। হ্যাঁ, জরুরি যে একটা পারবো না। আমার নাকি কিছু নেই, বেরোবে না। যেদিন ঠান্ডা লাগবে সেদিন বেরোনি। ঠান্ডা লাগলে কথা বলি না। চারটে বুঝে যাচ্ছি। দেখো বেরিয়েছে নাকি। একদিন বাটি নিয়েছে, বাটিতে করে ধরেছে। বাবারে
ইউটিউবে ভিডিও করতে এসেছে, দেখলাম আমি একজনও বাটি নিয়ে যদি নাকে ধরি যার এইভাবে দিয়ে মানে করছে আর বাটি করে ফেলছে, এক বাটি হয়েছে। আমি আর পারবো না। দেখতে পাচ্ছি চোখে জল। কাজা হিসাবে এই কি সব ভিডিও বলো তো? কার কত নাকে ইয়ে আছে, সিন্নি আছে, দেখছি সেটা, বুঝলে তো। এই যে রেখে দিলাম, আমি আর পারবো না। ওর পারবে না বলছে, আমি দেখি আর কতক্ষণ হয়। বন্ধ কর। এত কষ্ট করে ও করছে, আমি আবার করি। চোখ তো কেমন হয়ে যাও, আর ও তো কি করে করছে কেন। এটা কি এসেছে মনে হচ্ছে, এটা নাকের মামুড়ে এসেছে ওর। কোথাও না কাঁ পরিষ্কার তোমার লাইভ দিয়ে রেখে দিচ্ছি, দেখো নাক পরিষ্কার। নাক দেখায় না। Oh no! এখানে গায়ে হয়েছে। তুই ডান হাতে ধর নাকটা, ডান হাতে ধরতে হবে। Oh no! ঠিক আছে বন্ধুরা, অনেক বেশি হয়ে গেছে, চলো 7 মিনিট হয়ে গেছে। ঠিক আছে, আবার যেদিন খুব ঠান্ডা লাগবে সেদিন সিঙ্গিং চ্যালেঞ্জ করবো। সেদিন আমার কোনো ঘেন্না ফেন্না কোনো ব্যাপার নেই, আমি জিভ ব্যবহার করে দেখি তো, ঠিক আছে? জিবি নেবে। ঠিক আছে, চলো, গুড নাইট। ভালো লাগলে লাইক করে দিও।